বৃহৎ সুন্দরভাবে আপনারা পানিটা ঝাঁকিয়ে নেবেন, আর 6 ঘন্টার অতিরিক্ত এই ওষুধের পানিটা কবুতরকে খেতে দেবেন না। এখন বালারের ঠিক 6 ঘন্টা সময় দেখে নেবেন, 6 ঘন্টা পর আর এই ওষুধের পানিটা কবুতরকে খেতে দিবেন না। যদি অতিরিক্ত পানিটা রয়ে যায় তাহলে ফেলে দেবেন। ঠিক আছে ভিউয়ার্স? নতুন অনেকে জিজ্ঞেস করে আমারে, ভাই পানি তো রয়ে গেছে, পানিগুলো রয়ে গেলে কোনো সমস্যা নেই, পানিগুলো ফেলে দাও। একটু ওষুধ নাও আর বেশি ওষুধ নাও, 1 লিটারের মাপে যদি তুমি ওষুধটা নাও, যতটুকু পানি রয়ে যাইব ওই পানিগুলো ফেলে দাও, অন্য কবুতরকে দেওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে? অথবা পরে দিবা, এই চিন্তা করারও দরকার নেই। আর যদি অতিরিক্ত ঠান্ডা থাকে, অতিরিক্ত ঠান্ডা একদম চোখ খুলতে পারতেছে না, এই বাচ্চাদের দেখাইলাম, এই বাচ্চারা তো একটু চোখ খুলতে পারতেছে, ওই রকম একটা ঠান্ডা না, এটা 2-1 দিনের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাইব। আর তুমি যদি দেখো অতিরিক্ত তোমার কবুতরের চোখে ঠান্ডা লাগছে, তাহলে এই ওষুধটাই 2 বেলা দিয়ে দিবা, ইনশাল্লাহ দেখবা কবুতর সুস্থ। আর কিছু বলতে হইব? যা যা কিছু জানার আছে, আমি যা যা জানি ইনশাল্লাহ তোমাদের শেয়ার করব। তোমরা কমেন্টস করে জানাবে আমারে, ইনশাল্লাহ আমি তোমাদের শেয়ার করে জানিয়ে দেবো যে এইটা করো ওইটা করো। আমি যতটুকু জানি, আমি আমার ভাই ব্রাদার আশেপাশের লোক থেকে যতটুকু জ্ঞান অর্জন করতে পারি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আর কি বলুন, পাশে দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। এই দই আমরা আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আসলাম, অনেকে আমাকে বলতেছে, মেসেজ করতেছে যে ভাই কবুতরের চোখে ঠান্ডা আছে। তো আমার পাশের বাড়ির থেকে আমি একটা কবুতর নিয়ে আসছি, ও পিচ্ছি আবার শখে 2-4টা কবুতর পালে। ওর কাছ থেকে আমি একটা কবুতর নিছি, কবুতরের চোখে ঠান্ডা। আমার ভিডিও, অনেকগুলো ভিডিও আপনারা জানেন, আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও আমার কিন্তু বেশি একটা রিচ হয় না, কিন্তু আমি ভিডিও করি, কারো না কারো উপকার হবে। আমি যতটুকু জানি যেটা শেয়ার করার জন্য আমি ভিডিও করি। আমি সপ্তাহে 2-1টা ভিডিও করি। আমি ভিডিও করে আমার ইউটিউবে আপলোড দিই। আমার পেজ আছে একটা, বিডি পেটস অ্যান্ড পিজন লাভার রাজীব, ওইটাকে আপনারা ফলো করে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা যারা আজকে আমার নতুন এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যে কথা বলতেছিলাম, পাশের বাড়ির একটা পিচ্ছি, অল্প বয়সের একটা পিচ্ছি কয়েকটা কবুতর শখ করে কিনা নিয়ে আসছে। আপনারা তো জানেনই বর্তমানে কবুতরের কি দাম। যাই হোক, মূল কথাটা আমি এখন আসি। প্রচুর বাতাস আজকে ছাদে হিসাব সারে চাই। মোটামুটি রোদের প্রকোপটা একটু কম, কিন্তু বাতাস আছে আলহামদুলিল্লাহ। তো যে কথাটা বলতেছিলাম, পিচ্ছি একটা কবুতর নিয়ে আসছে, কবুতরটার চোখে ঠান্ডা। ও আমারে বলতেছে যে ভাই এই কবুতরটা আপনি রাখেন, আপনি রেখে কবুতরটাকে আমারে সুস্থ করে দেবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি 2-3 দিনের জন্য আমার কাছে রাখো কবুতরটা, আমি কবুতরটা সুস্থ করে তোমারে ফেরত দিয়ে দেবো। ওকে। আর আমার ইউটিউব চ্যানেলে আল্লাহর রহমতে অনেকগুলো ঠান্ডা, যাতে চোখ উঠে, কবুতরের চোখ উঠে, কবুতরের ঠান্ডার সমস্যা নিয়ে অনেক ভিডিও আছে। আবার নতুন করে আজকের ডেটে আমি একটা করতেছি। তো এই ভিডিওটা সবাই দেখবেন, কার কী রকম উপকার হয়েছে, কাজ হয়েছে কবুতরের চোখের ঠান্ডা কমছে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো কোন কবুতরটা আমাকে দিছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে একটা বাচ্চা, আপনারা দেখেন, কবুতরের বাচ্চাটার চোখে ঠান্ডা দেখছেন? কবুতরের বাচ্চাটার চোখে ঠান্ডা, কিন্তু এই যে আপনাদেরকে ক্লিয়ার করে আমি আবার দেখাচ্ছি, চোখে ঠান্ডা। এই যে আমার হাতে যে বাচ্চাটা দেখতেছেন, এই কবুতরের চোখে ঠান্ডা। ও সব করে এই বাচ্চাটা নিয়ে আসছে, ঠান্ডা বাচ্চা নিয়ে আসছে। তো এখন একটা ট্রিটমেন্ট আমি করব, কি দিয়ে ট্রিটমেন্ট করব সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের আমার এই ভিডিও। সবাই পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন, স্ক্রিপ্ট করে ভিডিওটা দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। আগে কবুতরটা রাখি আমি। সর্বপ্রথম আজকে আমি যে ওষুধের বিবরণটা আপনাদেরকে দেব সেটা হইতেছে ডক্সি এ ব্যাট।
এটা ঠান্ডার জন্য খুব ভালো একটা ওষুধ। এর সাথে সাথে দিতে হবে আপনার ব্রোঞ্চোবেট, এটার মূল্য 30 টাকা। ব্রোঞ্চোবেট এটার মূল্য আপনার সম্ভবত 20 টাকা নিয়েছিল আমার কাছে। এটার মূল্য 20 টাকা, এটার মূল্য 30 টাকা। তো এই দুইটা ওষুধ কবুতরের ঠান্ডার জন্য খুব উপকার আসে, খুব উপকার। এটা কিভাবে দিবেন, 1 লিটার পানির বিবরণটা আমি আপনাদেরকে বলি। 1 লিটার পানির সাথে ডক্সিএভেট। অনেকে বলে আমারে ভাই পুরনো ওষুধ কামে লাগে না। ভাই পুরনো দেখেই তো আছে, নাহলে তো মার্কেট থেকে আউট হয়ে গেত। ডক্সিএভেটটা নেবেন আপনি পার লিটার পানির সাথে, প্রতি লিটার পানির সাথে 1 গ্রাম। আমি আপনাদেরকে দেখাই 1 গ্রাম। এইখানে 1 গ্রাম ওষুধ এই যে আমি 1 লিটার পানির সাথে মিক্স করে দিলাম। যদি মন চায় আপনারা এর সাথে কারমিরাটাও ব্যবহার করতে পারেন, যদি আপনাদের মন চায় এর সাথে কারমিরাটাও ব্যবহার করতে পারেন। আর ব্রোঞ্চোবেট, এই ব্রোঞ্চোবেটটা আপনারা লিটার দিবেন 2 মিলি, 2 মিলি লিটারে দিবেন। 2 মিলি যদি আপনারা লিটারে দেন, এটা সপ্তাহে টানা 3 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের কবুতরের চোখের ঠান্ডা মান্ডা আবি যাবি যা আছে ইনশাল্লাহ চলে যাব। এটা খাওয়ালে কি কি উপকার হইব আমি আপনাদের বলি। চোখে ঠান্ডাটা থাকবে না, কবুতরটা একটু ঝিম ধরা বসে থাকে, এটাও হবে না। কবুতরের নাক দিয়ে দেখবেন সাদা এক ধরনের আঠা পড়ে, মানে ওইগুলো থাকবো না ইনশাল্লাহ। এক কথায় কবুতরের চোখের ঠান্ডা থেকে মুক্তি পাইতে এই দুইটা ওষুধ, এই ব্রোঞ্চোবেট আর ডক্সিএভেট, ডক্সিএভেট আর ব্রোঞ্চোবেট মারাত্মক ওষুধ। এর সাথে যদি আপনারা পারেন, যদি মন চায় হাতের কাছে থাকে, তাহলে এর সাথে আপনারা 2 মিলি কারমিরাটা ব্যবহার করতে পারেন। যদি মন চায় 2 মিলি কারমিরাটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ 3 দিনে আপনাদের কবুতরের চোখ ওঠার সমস্যা, ঠান্ডার সমস্যা নির্মূলে ধ্বংস, কবুতর সুস্থ হয়ে যাবে। তো এই বলে এখানে বিদায় দিতেছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।